Whoa! Hey everyone, what's up guys? Welcome to my another brand new toy video. Guys, অনেকদিন পর চলে আসলাম কিন্তু তোমাদের মাঝে নতুন কিছু ভিডিওস টয় কালেকশন নিয়ে। ওয়াও গাইস, আজকে দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে ফার্স্ট অফ অল এক্সপেন্সিভ একটি আইফোন টয়। ওয়াও, কে কে এই আইফোন টয়টি নিতে চাও তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে ফেলো। অ্যান্ড এখন কিন্তু আমার হাতে দেখতেই পাচ্ছ একটি ডেজার্ট ইগল টয় পিস্তল। ওয়াও, এটা কিন্তু 9mm এর একটি ডেজার্ট ইগল দেখতে পাচ্ছ, ইয়েলো অ্যান্ড গোল্ডেন কালার কম্বিনেশন, খুবই চমৎকার, আমার ফেভারিট একটি টয় গান। ও অ্যান্ড এখানে রয়েছে কিন্তু আর একটি মেশিন গান। ও, এটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে গাইস, এটি কিন্তু চলছে না, আমি ব্যাটারি লাগিয়েছি দেন তারপর কিন্তু মিউজিক হচ্ছে, বাট সামনের নজরটা কিন্তু চলছে না, খুবই ড্যাম একটি বিষয়। ওয়াও, की म्यूजिकल टॉय राइफल। वाह गाइस, ये तो बहुत अच्छा है। वाह गाइस, टॉय को पसंद आए तो चैनल में जरूर सब्सक्राइब कर देना। वो ब्यूटीफुल ग्रे कलर। वाह गाइस, खूबी चमत्कार एक टॉय पिस्तौल। एंड इधर में क्या है क्या है क्या है, ये है एक मंकी। वाह, ये तो एक मैड मंकी। वाओ गाइस, কালারটি দেখো, ওয়াও মিউজিক হচ্ছে। हो लुक एट दैट, अ ब्यूटीफुल मैड मंकी। वाओ, এই তো মিউজিক है, मैड मंकी রেখে দিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছ একটি কভার ভ্যান। ওয়াও, গ্রে ব্ল্যাক অ্যান্ড রেড কালার কম্বিনেশন একটি কভার ভ্যান। ওয়াও বিউটিফুল। অ্যান্ড এখানে রয়েছে একটি ইউএসপি পিস্তল। ওয়াও, একটি টয় ইউএসপি পিস্তল, এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটি টয় পিস্তল, খুবই মিনি সাইজের একটি 6mm ইউএসপি টয় পিস্তল। ওয়াও বিউটিফুল ব্ল্যাক অ্যান্ড গ্রে কালার কম্বিনেশন। ওয়াও গাইস, এটাও যদি তুমি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। ও অ্যান্ড এখানে রয়েছে একটি হ্যান্ডকাফ। ও মাই গড, ये तो एक ग्रे कलर रियलिस्टिक हैंडकफ। ও এখানে একটি ডার্ট মোটর বাইক, येलो एंड रेड कलर कॉम्बिनेशन एक डार्ट मोटर बाइक पेची। हुर्रे, वाओ, ये भी कलेक्ट कर लिया मैंने, ये तो एक बहुत अच्छा गान है। वाओ, इटा म्यूजिकल गान, ब्यूटीफुल एंड कलरफुल म्यूजिकल गान। ओहो, रेड येलो एंड ग्रे कलर। ओ गाइस, कार कार एक টয়টি লাগবে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ও এখানে কি গাইস, একটি ক্রেন টয়। ওয়াও, একটি ক্রেন ট্রাক দেখতে পাচ্ছ আমার হাতে, খুবই চমৎকার অসাধারণ ক্রেন ট্রাক। অ্যান্ড এখানে রয়েছে একটি রিভলভার। ওয়াও বিউটিফুল একটি রিভলভার, খুবই চমৎকার একটি রিভলভার দেখতে পাচ্ছ আমার হাতে, খুবই অসাধারণ খুবই অসাধারণ খুবই অসাধারণ। এটা রেখে দিচ্ছি। অ্যান্ড লাস্ট দেখতেই পাচ্ছ আমার কাছে একটি স্পাইডারম্যান ক্রেজি টয় কার দেখতেই পাচ্ছ, ব্ল্যাক কালারের পুরোপুরি। সো গাইস, ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো অ্যান্ড চ্যানেলটিকে জরুর সাবস্ক্রাইব করে দাও। হো।